আসসালামু আলাইকুম। আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে বাইকের টাইমিং চেন পরিবর্তন করবেন। এই ভিডিওতে কিউএ বাইকে টাইমিং চেন পরিবর্তন করতে সাহায্য করেছে ছোট ভাই আলামিন। এখানে দেখছেন টাইমিং চেইন, টাইমিং গার্ডার এবং গ্যাসকেট। এইগুলো রিপ্লেস করব। চলুন শুরু করি। এখানে বাইক খোলা হচ্ছে। খুব মনোযোগ সহকারে দেখবেন কিভাবে বাইকটা খোলা হচ্ছে। বাইকটা আস্তে আস্তে খুলবেন, তাড়াহুড়ো করবে না। অবশ্যই মোবিলটা ড্রেন দিয়ে নেবেন, কারণ টাইমিং চেন পরিবর্তন করার পর আপনাকে নতুন মোবিল দিতে হবে, ইঞ্জিন অয়েল দিতে হবে। ব্যাগটা খোলা হয়ে গেছে, এটাকে ইঞ্জিন কয়েল বলে। এখানে পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্ট অনুযায়ী যেভাবে লাগানো আছে ঠিক সেইভাবে আপনি বাইকের টাইমিং চেনটা পরবর্তী সেট করবেন। কিভাবে খুলতেছে একটু একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিটা যন্ত্রই সবার কাছে থাকবে না, তাই সবাইকে বলবো মেকানিকের দোকানে যেয়ে করাটা। এই ভিডিওটা করা আসলে সবার সুবিধার্থে, সবার জন্য টাইমিং চেনটা পরিবর্তন করতে সুবিধা হয়, সেই জন্য এই ভিডিওটা করা। ছোট ভাই আলামিন, সাবধানে রাখবেন এইগুলো যাতে কোনো দাগ না পড়ে। প্রতিটা স্ক্রু আস্তে আস্তে খুলে ফেলবেন। স্ক্রুটা খোলার সাথে সাথে আপনার পিনিয়নটা খুলে যাবে এবং টাইমিং চেনটা রিলিজ হয়ে যাবে। অবশ্যই টাইমিং এটাকে অ্যাডজাস্টার বলে, এই অ্যাডজাস্টারটা খুলে নেবেন, তাহলে আপনার গার্ডারটা রিলিজ হয়ে যাবে এবং টাইমিং চেনটা খুব সহজেই বের হয়ে আসবে। খোলাটা খুব সহজ, একবার দেখলেই পেরে যাবেন সবাই। এটা খোলার পর দেখতেছেন এইভাবে থাকবে টাইমিং চেনটা। এটা লাগিয়ে ফেলেছি, এখন এটা পুনরায় সব সেট আপ করার পালা। সব কিছু আগের মতো স্ক্রু দিয়ে লাগিয়ে ফেলছি, যেটা যেখানে ছিল। ভিডিও শর্ট করার ক্ষেত্রে আমাকে অনেক কিছু স্কিপ করতে হয়েছে, কিন্তু আপনারা যখন খুলবেন তখন বুঝতে পারবেন যে কোনটা কোথায় আছে। জাস্ট আমি কমন বিষয়গুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। টাইমিং অ্যাডজাস্টারটা হলো আপনার টাইমিং গার্ডারটা যাতে টাইমিং চেনটা শক্তভাবে এবং টান টান হয়ে থাকে, সেই জন্য জিনিসটা দেখতে পাচ্ছেন যে এটাকে ঘোরালে আপনাকে এটা লক হয়ে যাবে
যখন এটা রিলিজ করবেন আস্তে করে এটা অ্যাডজাস্টারটাকে টাইট করে ফেলবে। সব লাগানো শেষ হয়ে গিয়েছে। অবশ্যই লাস্টে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন যেন সব কিছু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। প্রেশার ক্রিয়েট করে কিছুই লাগাবেন না এখানে। এটা ঘুরবে, যদি আপনি ডানে মোচড় দেন এটা ঘুরবে, তার জন্য আপনাকে এটা লক করে নিতে হবে। এই গ্যাসকেটটা অবশ্যই সব কিছু লাগানোর পর আগের গ্যাসকেটটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যদি যায় তাহলে ওটা আর ইউজ করতে পারবেন না। সো এই কারণে নতুনটা কিনেই ভালো, তাহলে আপনার আর মোবাইলটা লিক করবে না। সবগুলি স্ক্রু লাগানো হয়ে যাচ্ছে। সবগুলি স্ক্রু একটু পরেই লাগানো হয়ে যাবে, দেখতে থাকুন। খুব সহজ একটা বিষয়, মাথায় রাখবেন কোনো কিছুই জোরপূর্বক লাগাবেন না, তাহলে প্যাচ কেটে যেতে পারে এবং স্ক্রুগুলো না লাগার সম্ভাবনা কমে যাবে, যার ফলে আপনার ইঞ্জিন অয়েল লিক করতে পারে। এই তো ছোটো ভাই আলামিন, যে আমাকে পুরো ভিডিওটা করতে সাহায্য করেছে। এইখানে দুটো স্ক্রু মতোই আছে, ক্যাপ আছে, এই ক্যাপগুলো খুলে টাইমটা অ্যাডজাস্ট করে নেবেন, যত হার্ড যেন না থাকে, একেবারে স্লো, যে দেখতে পাচ্ছেন ইজি হয়ে যাবে একেবারে। বাল্বটা অ্যাডজাস্ট করে নেবেন। অবশ্যই বাল্বের একটা মাপ আছে, মাপটা সবাই একটু খেয়াল করে, তারপর এক এক বাইকের মাপ এক এক রকম। এটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে প্রায়, ক্যাপগুলো লাগিয়ে দিচ্ছি। ইঞ্জিনটা স্টার্ট দিয়ে অ্যাডজাস্ট ঠিক মতো হয়েছে কিনা সেটা চেক করতেছে। কাজ আমাদের প্রায় শেষ, সব স্ক্রুগুলো এবং ক্যাপগুলো লাগিয়ে দেবে। আমাদের কাজ শেষ। এগুলো ফাইনাল, বাইকটা দেখতে পাচ্ছেন পুরো সেট আপ হয়ে গিয়েছে।